হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি একদম অন্যরকম খাবার বা রেসিপি বলতে পারো বানাবো। বিকেলে মানে বিকেলবেলায় বসে থেকে যে খেতে একটা অন্যরকম ইচ্ছে হয়, হয়তো স্ন্যাক্স বা কোনো মুখরোচক জিনিস বা টক জাতীয় জিনিস, তাই আমি সেই রকমই একটা কোনো জিনিস তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, তার জন্য আমি কি কি নিয়েছি আর কি বানাবো। তার জন্য দেখো আলু নিয়ে নিয়েছি, তাহলে বুঝতেই পারছো কি বানাবো। আলু কাটা বানাবো, তাই আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে দেখো সেদ্ধ করে কেটে নিয়েছি। নিয়েছি ধনে পাতা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, এখানে স্যাও নিয়ে নিয়েছি ভাজা, এখানে ভাজা মশলা, ধনে জিরে আর শুকনো লঙ্কা, এখানে তেঁতুল, এখানে বিট নুন আর এমনি নুন। এবারে আমি সমস্ত উপকরণ এখানে দেব আর তেঁতুলটাকেও ভালো করে মেখে নেব। প্রথমে তেঁতুলটাকে ভালো করে মেখে মাড়িটা বের করে নেব। দেখো বন্ধুরা, আমি তেঁতুলটা মেখে নিলাম, জলটা দেব জাস্ট। আর বিকেলবেলায় কোনো চটপটা খাবার খেতে ইচ্ছে করলে এরকম যদি হয় মন্দ হয় না, তাই আমি ভাবলাম বিকেলবেলার জন্য কিছু একটা বানাবো, তো একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। তাই আমি আলু কাটা বানাচ্ছি, তাই ঘরে থাকা উপকরণ দিয়েই আলু কাটা বানিয়ে নেব। একদম দোকানের মতনই টেস্ট হবে। তোমরা এর সাথে একটু ঘুগনি মটর সেদ্ধও দিতে পারো, তা আমি সেটা করিনি, হয়ে ওঠেনি আমার সময়ের জন্য, তাই এই সব উপকরণ দিয়েই বানিয়ে নিচ্ছি। আলু কাটাটা কেটে নিয়েছি। এবারে এইখানে ধনে পাতা, লঙ্কা, পেঁয়াজ সব দিয়ে দেবো। তোমরাও এইভাবে বাড়িতে দোকানে না যেতে পারলে বাড়িতে এইভাবে বানিয়ে খেতে পারো। টেস্ট সেই একই রকমই হবে, খালি একটু যদি মটর সেদ্ধ থাকে তাহলে ওটা দিতে পারো, ওটা দিলেও দারুণ হবে। দেখো বন্ধুরা, পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা আর 2 রকমের নুন দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো তেঁতুলের জল। এবারে এটা মাখিয়ে নেব। আরও তেঁতুলটাতে একটু জল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি স্যাও ভাজা ওপর থেকে, আর দিয়ে দিচ্ছি ওপর থেকে ভাজা মশলাটা, জিরে, ধনে আর লঙ্কার গুঁড়ো। এবারে খুব ভালো করে মেখে নিয়ে অন্য একটা জায়গায় ঢেলে নেব। দেখো বন্ধুরা, আলু কাটা রেসিপিটা তৈরি হয়ে গেল। তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, আর কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এতটুকুই, কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থেকো, ভালো থেকো, তোমরা আমার বন্ধু হয়ে পাশে থেকো।